মাছ তো কিনে নিয়েছি, কিন্তু মাছটার নাম জানি না। মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো ফলুই মাছ। তো আপনারা কমেন্ট করবেন, বলবেন এটা কী মাছ। তো এই মাছটা আজকে রান্না করি। তো আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার কাচিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, মাছটা আমি বেছে কেটে দেখুন ধুয়ে নিয়েছি। একটা ছিল বড়, সেটাকে পিস করে নিয়েছি, আর গোটা 4টে আছে। এবার আমি রান্না করে নিই। কড়াই তো চাপিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরের ফোড়ন দিয়ে দিচ্ছি। কালো জিরেটা ভালোভাবে হয়ে গেলে আমি পেঁয়াজ পেস্টটা দিয়ে দেবো। পেঁয়াজ পেস্টটা ভালো করে তেলে ভাজা ভাজা হয়ে যাবে। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। ভালো করে নিয়ে নেবো। টমেটো পেস্ট দিয়ে দিচ্ছি। তো সিম্পল রান্না, আমি তো সাধারণভাবেই রান্না করি। হাতের কাছে যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই রান্না করি। আপনারাও পারবেন, দেখুন খুবই সহজ, কোনো জটিল নেই, কোনো কিছু বাড়তি লাগেও না। আমি যেটা আমার হাতের কাছে থাকে সেটা দিয়েই আমি রান্নাটা করি। আপনারাও পারবেন এটা করতে। দেখুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেবো। জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। লবণ তো দিতেই হবে। একটু নেড়ে নিই, তেলটা ছাড়া ছাড়া হয়ে যাবে। মশলা থেকে তেলটা বেরিয়ে এলেই মশলাটা হয়ে যাবে। দেখুন তেলটা বেরিয়ে এসে, এবার জল দিয়ে দেবো এতে। জলটা দিয়ে দিয়েছি আমি। এবার জলটা ফুটলে তবে মাছটা দিতে হবে। জলটা ফুটে যাক। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি ভাজিনি, আপনারা যদি চান তাহলে ভেজে নিতে পারেন। আমি মাছগুলো কাঁচাই রান্না করছি। ভেবেছিলাম মাছগুলোর মধ্যে কাঁটা নেই, কিন্তু আছে, খুবই সূক্ষ্ম সূক্ষ্ম কাঁটা আছে। গলায় লাগবে না এই কাঁটাটা। এরকম প্রায় রান্না হয়ে গেছে, গায়ে গায়ে লেগে গেছে। এবার আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো চিড়ে নিচ্ছি, সেগুলো আমি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এই যে জলটা আছে, ঝোলটা আছে, যে ঝোলটা একদম কমে যাবে। এবার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, কমিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। যখন বেশি জল থাকে তখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিতে হবে, যাতে জলটা একটু কমে যায়। কিন্তু মাছটা যখন হয়ে যাবে, হওয়ার মুহূর্তে আঁচটা তখন কমিয়ে দিতে হবে। প্রায় মাছটা রান্না হয়ে গেছে, দেখুন আঁচটা কমানো হচ্ছে, ফুটছে। এই জলটা শুকিয়ে গেলেই মাছটা রেডি। আর দেখুন মাছটা আমার রেডি। তো এইটা রেসিপিটা আপনারা বানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। হ্যাঁ, কত সুন্দর কালারটা এসেছে দেখুন, ভাত দিয়ে দারুণ সুন্দর লাগবে খেতে। আপনারাও খাবেন। আল্লাহ।